ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। মন্দিরে একটু ঘুরতে এসে দেখি বাচ্চারা ক্রিকেট খেলছে। আমারও সেই ছোটবেলার ক্রিকেট খেলার কথা খুব মনে পড়ছিল, তাই আমিও ভাবলাম ওদের সাথে একটু ক্রিকেট খেলি। প্রথমত ব্যাটটার ওয়েট আমার কাছে খুবই বেশি ছিল। আমি তো ব্যাটটা ভালো করে তুলতেই পারছিলাম না, এতটাই ভারী লাগছিল আমার কাছে। এই তো একটা চার মেরেছি। ভাই বল ধরতে ব্যস্ত আর আমি ব্যাটিং করতে। আমি খেলার আগেই সবাইকে বলে দিয়েছিলাম আমি কিন্তু আউট হব না। এটা মানে আমি বলতে চাইলাম আমি আউট হলেও ব্যাটিং ছাড়বো না। দেখলাম বল করতে দেরি হচ্ছে, তাই ছোটোখাটো একটু ব্যাটিং পোজ দিয়ে নিলাম। ব্যাটিং শেষ। এই দেখো, এই হলো আমাদের কমিক দাদু। খুবই মজাদার একটি মানুষ। আমাদের এই দাদু ছুটি নিয়ে চললো একটু দূরে হাওয়া খেতে। বাই বাই, সি ইউ। এই সখী গল্প জুড়েছে আর শুরু হতে চলেছে পাগলের পাগলামি।